হো, এখানে কি করছে এরা? ও জিসিবি করে লোড দিচ্ছে, দেখো। ও হো, এটা বড় ডাম্পার, ছোট ডাম্পার, দেখো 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 জিসিবি করে লোড দিচ্ছে। শুরু হয়ে গেছে, চলো। বড় ডাম্পারটা প্রথমে দিয়ে দাও, লোড দিয়ে দাও। বড় ডাম্পার লোড হয়ে গেছে, লোড হয়ে গেছে, লোড হয়ে গেছে। আর একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও। হয়ে গেছে বড় ডাম্পার লোড, চলো। উঠতে পারছে না, উঠতে পারছে না, জেসিবি নিয়ে একবার ঠেলে দাও। চলো ঠিলো। এটা কি জিপ? ও বাস, হেলিকপ্টার চলে এসেছে গাড়ি আমাদের। দেখেন ডাম্পার চলে এসেছে, আনলোড হবে। ও ও পিক, ও জাম লাগিয়ে দিয়েছে, জাম লাগিয়ে দিয়েছে, জাম লাগিয়ে দিয়েছে গাড়িতে, আনলোড হচ্ছে। চলো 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 চলো, আনলোড করে দাও, আনলোড করে দাও। দুটো ডাম্পার আনলোড হয়ে গেছে। চলো জিসিবি করে ওটাকে লেভেল করে দাও। জিসিবি করে লেভেল করে দিচ্ছে। এখন আমাদের ট্রাকটা আমাদের এখন আনলোড হয়নি। ও আর একটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে আমাদের। ও ট্রাকটা আমাদের আনলোড, আনলোড। ট্রাকটা মধ্যে উল্টে যাবে, উল্টে গেল, উল্টে গেল, উল্টে গেল ট্রাকটার। ট্রাকটা উল্টে গেল। চলো জিসিবি করে সোজা করো। চলো জিসিবি করে সোজা করে দিয়েছে। আবার ট্রাকটা পেছনে নিয়ে নিচ্ছে, ব্যাকে নিচ্ছে, দেখো যাচ্ছে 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 যাচ্ছে। ডাম্পার প্রথমে চলে এসেছে মালাল করে, তার পেছনে আসছে বড় ডাম্পার, তার পেছনে আমাদের ট্রাকটার। ও মানুষটা পড়ে গেল, অ্যাভেঞ্জার পড়ে গেছে, চলে এসেছে আমাদের ট্রাকটার। দেখো জিসিবি করে লোড দিচ্ছে আমাদের গাড়িতে। তারপর ট্রাকটা চলে এসেছে, তারপর ট্রাকটারকে লোড দেবে। ছোট ডাম্পার আমাদের যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ও উল্টে আছে, উল্টে ছোট ডাম্পার উল্টে গেল। চলো তাড়াতাড়ি জিসিবি নিয়ে এসো। জিসিবি আমাদের চলে এসেছে, সোজা করেছে, সোজা করেছে। চলো চলো। এখানে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। চলো চলো চলো, গাড়ি আমাদের বেরিয়ে গেছে। দেখে নাও, দেখে নাও, দেখে নাও। লোড হয়ে গেছে ছোট ট্রাক্টর। চলো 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 ট্রাক্টর, চলো ট্রাক্টর বেরিয়ে গেছে। ও মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট, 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 ধাক্কা হয়ে গেল। দেখি ও দুটো গাড়ি দুপাশে পড়ে গেল। চলো দুটো জিসিবি নিয়ে আসতে হবে, দুটো জিসিবি নিয়ে আসতে হবে। রোগা একটা জিসিবি চলে এসেছে, আরেকটা জিসিবি চলে এসেছে। ডাম্পারও ডাম্পারও পড়ে যাচ্ছে, ডাম্পার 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 মধ্যে উল্টে যাচ্ছে ডাম্পার। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ও ও ও ট্রাক্টরকে ফেলে দিল, ট্রাক্টরকে ফেলে দিল। চলো জিসিবি নিয়ে এসো, জিসিবি, জিসিবি নিয়ে এসো, ছোট জিসিবি, ছোট জিসিবি চলে এসেছে, চলে এসেছে। চলো ট্রাক্টর এইদিকে আমাদের ডাম্পার মাল আনলোড করছে। চলো আমাদের আসছে ডাম্পার। ও জিপ যাচ্ছে ব্যাকে, ও ধাক্কা হয়ে গেল, উল্টে গেছে। চলো জিসিবি, ও ছোট জিসিবি উঠাতে পারছে না, আরেকটা জিসিবি লাগবে, বড় জিসিবি নিয়ে এসো। আমাদের বড় জিসিবি চলে এসেছে। চলো ওকে প্রথমে ব্যাকে নিলে, চলো সোজা করো। ও সোজা হয়ে গেছে। চলো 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 চলো, ব্যাকে নাও, ব্যাকে নাও। চলে এসেছে, চলে এসেছে।